हेलो व्यूअर्स, वेलकम टू स्टाडी जॉब त्रिपुरा यूट्यूब चैनल। हमारे चैनेले अपन सबाई के स्वागत। आज के डेटे त्रिपुरा प्राइवेट सेक्टर मोट नतून नयटी जॉब नोटिफिकेशन एस विभिन्न पोस्टर जो पोस्टगुलि जमन आज तुम्हार बीए बीएससी पास आउट टैक्स कन्सालटेंट एंड कम्प्यूटर एक्सपर्ट ताछाड़ा आज अकाउंटेंट टेलीसॉफ्टवेयर जाना मार्केटिंग स्टाफ एक्स सर्विसमैन कुकिंग स्टाफ सिक्योरिटी गार्ड फार्मासिस्ट ऑफिसर इन इन्स्योरेंस कम्पनी मैं विभिन्न पोस्टर अनेकगुल नतून जॉब नोटिफिकेशन एसे आज के प्राइवेट सेक्टर प्रतिदिन के रखम प्राइवेट सेक्टर विभिन्न जॉब नोटिफिकेशन पावर जो विस्तारित विषय जानार्जन अवश्य हमारे चैनल सबसक्राइब कर पाशे थाकुन। सबसे प्रथम आज के प्राइवेट सेक्टर जॉब नोटिफिकेशन एसेछे सेटा एसेछे इंडियन लार्जेस्ट जनरल इन्स्योरेंस कम्पानी लोक नियोग करा हयेछे अफिसार इन हेल्थ वर्टिकल। मान्थलि सैलरी बला हयेछे देवा हबे, टीम इन्सेंटिव देवा हबे, क्लाब मेम्बरशिप देवा हबे, फरेन टूर फैसिलिटी आछे एखाने। फर डिटेल्स कन्टैक्ट करते बला हयेछे 9233427186। तुम्हारा जो इंडियन लार्जेस्ट जो जेनरल इन्स्योरेंस कम्पानी अंडारे तुम्हारा काज करते चाओ एक प्राइवेट सेक्टर जॉब अनेक इन्स्योरेंस पॉलिसी निये तुम्हारे स्टाडी करते हो ता बिक्री ऑफिसर स्टाफ हिसाब से तुम्हारा काज करा यहाँ तुम्हार ड्यूटी थाकबे। तुम जदि काज करते चाओ अवश्य तुम्हारे एखाने जोगाजोग करते होबे, जो कन्टैक्ट नम्बर देवा आछे सेई कन्टैक्ट नम्बरे। एखाने तुम्हारे सैलारिओ देवा होबे प्लस टीम इन्सेंटिव माने तुम्हार टीम लीडिंग हिसाब से तुम्हें टीम सुपरवाइजर हिसाब से तुम्हें इन्सेंटिव दे कमिशन देवा हबे, क्लाब मेम्बरशिप दे हबे, साथे फरेन टूर बा अन्य जे सब फैसिलिटी आछे ता देवा हबे। तुम्हारा जो इन्स्योरेंस सेक्टर काज करते चाओ ताहले अवश्य जोगाजोग करते पारो। एरपर जो जॉब नोटिफिकेशन एसेछे एक सुप्रतिष्ठित डिस्ट्रीब्यूटर फार्मेर जन्य टेली जाना एक जन अकाउंटेंट एवं मार्केटिंग एर जन्य लोक चाहिए। एखाने एक जन अकाउंटेंट चेयेछे आर मार्केटिंग एर जन्य किछु लुक चेयेछे ठीक आछे। अकाउंटिंग एकटा पोस्ट आर मार्केटिंग जन्य विभिन्न पोस्ट एखाने आछे। वेतन तोमाके आलोचना सापेक्षे देवा हबे। तुमि जदि टेलिते एक्सपार्ट होये थाको एज ए अकाउंटेंट तुमि जबटा करते चाओ तोमार एक्सपिरियेंस थाकुक बा ना थाकुक चलबे। एखाने तुमि जोगाजोग करते पारो, वेतन तोमाके आलोचना सापेक्षे देवा हबे 9774055672 अथवा 9436125762। দুইটা পার্টিকুলার দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটা কন্ট্যাক্ট নাম্বার থেকে যে কোনো একটা কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তুমি যদি অ্যাজ এ অ্যাকাউন্টেন্ট বা অ্যাজ এ মার্কেটিং স্টাফ হিসাবে এই সুপ্রতিষ্ঠিত ডিস্ট্রিবিউটর ফার্মে যদি তুমি কাজ করতে চাও পারলে আজকালকার ভিতরে তোমরা যোগাযোগ করে নিও, কারণ বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এরপরে যে জব নোটিফিকেশন এসেছে রিকোয়ার্ড বিএ বিএসসি ক্যান্ডিডেট ফ্রেশার বলা হয়েছে ঠিক আছে। বিএ বিএসসি ক্যান্ডিডেট ফ্রেশার যারা বর্তমানে পাস করে বেরিয়েছ বা তোমরা কোনো কাজ করছো না এরকম চাওয়া হয়েছে, উইথ গুড নলেজ ইন মাইক্রোসফট এক্সেল। এক্সেল বিষয়ে তোমার অবশ্যই নলেজ থাকতে হবে ফর এ বিজনেস অ্যান্ড ট্যাক্স কনসালটেন্সি ফার্মের জন্য। বিজনেস বা ট্যাক্স কনসালটেন্সি ফার্মের জন্য বিএ বা বিএসসি পাস আউট এখানে ক্যান্ডিডেট চাই ফ্রেশার। তোমার এক্সেল বিষয়ে জানা থাকতে হবে, ওয়ার্কিং এরিয়া তোমার আগরতলা সিটির ভিতরে তোমার কাজ করতে হবে। তোমরা মেল করে নিও তোমাদের বায়োডাটা সিভিটা স্মার্ট জব এজিটি মানে আগরতলা @gmail.com বলেছি স্মার্ট জব এজিটি @gmail.com তোমার বায়োডাটাটা পাঠিয়ে দাও। আমি আগেই বলেছিলাম তোমরা সিভি বা বায়োডাটা একটা সবসময় বানিয়ে রাখবে, যখনই প্রয়োজন পড়বে যাতে তোমরা সেন্ড করে দিতে পারো ঠিক আছে। সব কপি সবসময় বানিয়ে রাখবে। তাহলে বিএ বিএসসি ক্যান্ডিডেট যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছো তোমরা অবশ্যই জবটার জন্য এলিজিবল, তোমরা পেয়ার করে নিতে পারো। এরপরে যে জব নোটিফিকেশন এসেছে এখানে কুকিং স্টাফ প্রয়োজন মানে শেফ প্রয়োজন। আগরতলার একটা প্রতিষ্ঠিত রেস্টুরেন্টের জন্য চাইনিজ এবং স্ন্যাকের লোক চাই। চাইনিজ খাওয়া তোমরা খাদ্য রেডি করতে পারো বা স্ন্যাক যে হালকা খাবারগুলো তোমরা রেডি করতে পারো এরকম লোক চাই। শীঘ্রই যোগাযোগ করতে বলা হয়েছে অ্যাজ এ কুকিং স্টাফ। তুমি যদি কেরিয়ার গড়ে নিতে চাও বা পার্টিকুলার বিষয়ে তোমার এক্সপিরিয়েন্স আছে তাহলে তুমি যোগাযোগ করতে পারো। দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 8377067705 মানে 8377067705 অথবা 6909669042। দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা কন্ট্যাক্ট নাম্বারে তোমার কন্ট্যাক্ট করে নিতে পারো। বেতন এখানে আলোচনা ক্রমে দেওয়া হবে, তোমার কাজটা দেবে চাইনিজ এবং স্ন্যাক খাদ্য তৈরি করে এজ রেস্টুরেন্টে ঠিক আছে আগরতলা সেক্টরে। এরপরে যে জব নোটিফিকেশন এসেছে এক্স সার্ভিসম্যানদের জন্য একজন ইউনিট সিকিউরিটি সুপারভাইজার পদে, পোস্ট হলো ইউনিট সিকিউরিটি সুপারভাইজার। এই পদে একজন এক্স সার্ভিসম্যান চাই। শুধু এক্স সার্ভিসম্যানদের যোগাযোগ করতে বলা হয়েছে, ফ্রেশার বা অন্য ক্যাটাগরি এক্সপিরিয়েন্স থাকলে চলবে না, এক্স সার্ভিসম্যান হলেই চলবে।
10 hours তোমার ডিউটি হবে, তুমি মোবাইল নাম্বার দেওয়া আছে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো 9233822775 পার্টিকুলার এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তুমি যদি এক্সাবেশন হয়ে থাকো তাহলে তুমি এই কাজটা করে নিতে পারো, 10 hours ডিউটি পার্টিকুলার এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করো। আর পোস্ট হলো ইউনিট সিকিউরিটি সুপারভাইজার, ঠিক আছে। এরপরে আমি দেখে নিই নেক্সট জব নোটিফিকেশনটা কি এসেছে। ফার্মাসিস্ট চাই, প্রতিদিনই মেডিসিন সেক্টরে বা মেডিকেল সেক্টরে ওষুধের দোকানের জন্য ফার্মাসিস্ট বা পাইকারি খুচরো যে কোনো ওষুধের জন্য ফার্মাসিস্ট চাওয়া হয়েছে, ঠিক আছে। মানে অনেকগুলি নতুন জব নোটিফিকেশন আছে মেডিকেল সেক্টরে। তুমি অ্যাজ এ ফার্মাসিস্ট যদি নতুন ওষুধের দোকানের জন্য তুমি অ্যাজ এ ফার্মাসিস্ট কাজ করতে চাও তাহলে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করতে পারো 8974674023 অথবা 8416055310। পার্টিকুলার দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, দুইটার থেকে যে কোনো একটা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। এরপরে সেম ফার্মাসিস্ট জবের জন্য এসেছে আগরতলায় নতুন মেডিসিন দেওয়ার জন্য, মানে দুইটা দোকানে ফার্মাসিস্ট নেওয়া হচ্ছে। এই তুমি যোগাযোগ করতে পারো 9233813471। তুমি যদি অ্যাজ এ ফার্মাসিস্ট তোমার কেরিয়ার তুমি এগিয়ে নিয়ে দিতে চাও, পার্টিকুলার বেশি এক্সপিরিয়েন্স বা ডিগ্রি সার্টিফিকেট বা ডিপ্লোমা তোমার আছে, তাহলে অবশ্যই তুমি যোগাযোগ করে নিও পার্টিকুলার মোবাইল নাম্বারে। এখানে দুইটা পয়েস বেরিয়েছে, প্রথমটা আগরতলা সেক্টরে, এরপরটা আগরতলা সেক্টরে, মানে পার্টিকুলার দুইটা ওষুধের দোকানে এখানে ফার্মাসিস্ট নেওয়া হচ্ছে। এরপরে যে জব নোটিফিকেশন বেরিয়েছে মার্কেটিং জব, মানে কমিশন বেস জব, মার্কেটিং জব যেটা বলা হয়, এখানে ডোর টু ডোর মার্কেটিংয়ের জন্য, ডোর টু ডোর মার্কেটিংয়ের জন্য একজন ছেলে প্রয়োজন। সত্য যোগাযোগ করতে বলা হয়েছে, তুমি যদি মার্কেটিং বেশ এক্সপিরিয়েন্স আছে, মার্কেটিংয়ের জবটাই কিন্তু কমিশন বেজি, তুমি বিক্রির রূপে তোমার স্যালারি নির্ধারণ করা হবে বা ইনসেন্টিভ নির্ধারণ করবে, মান্থলি কোনো ফিক্সড কোনো স্যালারি হবে না। তুমি যদি মার্কেটিংয়ে তোমার কেরিয়ার করতে চাও, মার্কেটিং বেশি এক্সপিরিয়েন্স আছে, তাহলেই যোগাযোগ করো। এটা একটা রিস্কি জব। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হচ্ছে 8337022196 অথবা 9632334529। দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, যে কোনো একটা কন্ট্যাক্ট নাম্বারে তুমি কন্ট্যাক্ট করে নিতে পারো অ্যাজ এ মার্কেটিংয়ের কাজটা, ডোর টু ডোর মার্কেটিং কাজটা। এরপরে যে জব নোটিফিকেশনটা বেরিয়েছে তোমার এএস সিকিউরিটি প্রাইভেট সার্ভিসের আন্ডারে, যেটা বর্তলা গভর্নমেন্ট সুপার মার্কেট ব্লকে আগরতলাতে অবস্থিত, বিভিন্ন পদে এর আন্ডারে লোক নিয়োগ করা হচ্ছে। এই সিকিউরিটি এজেন্সির কাজ হলো সিকিউরিটি গার্ড প্রদান করা, মেল ফিমেল সিকিউরিটি আর্মস গার্ড প্রদান করা, হাউসকিপার স্টাফ প্রদান করা, অফিস বয় প্রদান করা, পেন টিভি প্রদান করা গভর্নমেন্ট অ্যান্ড নন গভর্নমেন্ট অফিসগুলোতে, ঠিক আছে। এই সিকিউরিটি সার্ভিস প্রাইভেট সার্ভিস আন্ডারে কিছু লোক বিভিন্ন পদে লোক নিয়োগ করা হচ্ছে। তোমার যদি দূরে থাকো তোমরা কল কর নিতে পারো বিভিন্ন পদগুলো কি বা স্যালারি কীরকম বা এখন ভ্যাকেন্সি কীরকম আছে। 9436590428 অথবা 9436951191 অথবা ইমেল দেওয়া আছে aaas.agt2011@yahoo.in বা aaas.agt8104@gmail.com। পার্টিকুলার মেল করে নিতে পারো তোমার সিভি বায়োডাটা বা কন্ট্যাক্ট করে নিতে পারো ডাইরেক্ট। সবচেয়ে ভালো হবে তুমি যদি রেজিস্টার অফিস, যেটা বর্তমানে গভর্নমেন্ট সুপার মার্কেট ব্লকে আগরতলা অবস্থিত, সেই রেজিস্টার অফিসে যদি তুমি ডাইরেক্ট যোগাযোগ করো। সিকিউরিটি সার্ভিসের যদি তুমি কেরিয়ার করে নিতে চাও, এটা একটা ভালো অপরচুনিটি, তোমরা অপরচুনিটা অবশ্যই কাজে লাগাতে পারো। এই ছিল আজকের ডেটের ত্রিপুরার বিভিন্ন 9টি প্রতিষ্ঠানে বা সেক্টরে প্রাইভেট জব নিউজ। প্রতিদিনকে এরকম জব নিউজ পেতে, প্রাইভেট জব নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর তোমার যেই যে সেক্টরে তোমার অভিজ্ঞতা বা কোয়ালিফিকেশন মিলে যাচ্ছে তুমি সেই সেই সেক্টরে অবশ্যই শেয়ার করে নিও। ধন্যবাদ। স্টাডি জব ত্রিপুরা ইউটিউব চ্যানেল।